এবার জালাল চৌধুরী শরাফত সাহেবের সাথে কথা বলার সময় সকল কথা রেকর্ড করে নিবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফের জন্য নাটকের 976তম পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন জালাল চৌধুরীকে দেখা যাবে সে ফুল নিয়ে এবার শরাফত সাহেবের বাড়িতে শরাফত সাহেবের সাথে দেখা করতে যাবে এবং শরাফত সাহেবকে গিয়ে বলবে, আসলে আপনার বুদ্ধির প্রশংসা না করে পারছি না। রুনার উপর প্রতিশোধ নিতে গিয়ে আমার যে কত বড় একটা উপকার করে ফেললেন এটা আমি ভাষায় বোঝাতে পারবো না। আর এইসব কথা শুনে শরাফত সাহেব হাসতে থাকবে। শরাফত সাহেব বলবে, আসলে আমি এক ঢিলে দুই পাখি মারতে চেয়েছি আর কি। আমি চেয়েছিলাম রুনার উপর প্রতিশোধ নিতে, রুনার উপর প্রতিশোধও নেওয়া হলো, আর অন্যদিকে রুনাকে চাপে ফেলে আমি বিয়েও করতে পারবো। অর্থাৎ আমি এক ঢিলে দুই পাখি মেরে দিয়েছি। আর এই কথা শুনে জালাল চৌধুরীকে হাসতে দেখা যাবে এবং এই কথাগুলো যখন বলতে থাকবে তখন জালাল চৌধুরীর ফোনে অটো রেকর্ড অন করা থাকবে এবং শরাফত সাহেব যে কথাগুলো বলবে সব কিছুই সেই রেকর্ডে উঠে যাবে। আর অন্যদিকে রুনা ম্যামকে দেখা যাবে সে বিশাল এক টেনশনের মধ্যে পড়ে যাবে। সে বুঝতেই পারবে না যে এই মুহূর্তে তার কী করা উচিত। সে যদি শরাফত সাহেবকে বিয়ে করে তাহলে চিরদিনের জন্য আয়ানকে হারাতে হবে, আর যদি আয়ানকে পেতে চায় তাহলে চিরদিনের জন্য জালাল চৌধুরীর উপর যে প্রতিশোধটি নিতে চেয়েছিল সে প্রতিশোধটি আর নিতে পারবে না। আর এই ব্যাপার নিয়ে একটা বিশাল টেনশনের মধ্যে পড়ে যেতে দেখা যাবে রুনাকে। আর অন্যদিকে সিতারা খালা এবার সিদ্ধান্ত নেবে সে আর বসে বসে এভাবে সোনিয়ার অত্যাচার নিতে পারবে না। কারণ সিতারার যে বোন রয়েছে, বড় বোন দিলারা, সে বাড়ি থেকে চলে যাবার পর সিতারা চিন্তা করেছিল ওই বাড়িতে সিতারা একাই রাজ করবে, কিন্তু দুর্ভাগ্যক্রমে এই সোনিয়া এসে সিতারার সকল চিন্তাভাবনা ধ্বংস করে দিয়েছে। আর এর জন্য সিতারা এবার সিদ্ধান্ত নেবে সে বাড়ি থেকে চলে যাবে। এবং এই ব্যাপারটি যখন সোনিয়াকে বলবে তখন সোনিয়া বলবে, আসলে আপনি একটা মাথা মোটা। আর এই কথা শুনে সিতারা আবারও সোনিয়ার সাথে ঝগড়া বাঁধিয়ে ফেলবে। সিতারা বলবে, তুমি আমাকে আবারও মাথা মোটা বললে? তখন সোনিয়া বলবে, এটা বলবো না তো কী করব, আপনি যেসব কাজকর্ম করছেন সব তো মাথা মোটার মতোই কাজকর্ম করছেন। তখন সিতারা বলবে, তোমার সাথে আমার কথা বলাটাই ভুল হয়েছে। এই বলে ওখান থেকে চলে যাবে সিতারা। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফের জন্য নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।